আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাহেন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনার ব্যবসায়িক, বকনা কেনা বেচা করি। প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আমার কাছে আপনার 7-8টা করে নিউ নিউ কালেকশন থাকে। মোটামুটি এই সপ্তাহে আপনার মোট 5টা বকনা দেখাবো। 5টাই খুব হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টের বকনা, মানে অল্প দামের ভিতরে খুব ভালো বকনা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটির গরু। ঠিক আছে, আচ্ছা রাহেন ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখাই। হ্যাঁ ইনশাল্লাহ, আসেন দেখেন, চলেন। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রাহেন ভাই, 1 নম্বরের বকনাটা জাত বকনা। এই বকনাটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুব হাই কোয়ালিটির বাচ্চা। ঠিক আছে, এর উপরে আর মানে বাচ্চা হয় না, ছোট বাচ্চার ভিতরে মানে খুবই গ্রোথ ভালো এবং এর মায়ের দুধ বেশি পাইছে, আপনার গ্রোথটা ভালো আছে। ঠিক আছে, শরীর স্বাস্থ্য অনেক ভালো, একদম সুস্থ সবল গরু হলস্টাইন ফ্রিজিয়ান। ঠিক আছে, একটা আপনার ডাবল বডির বাচ্চা হবে। ঠিক আছে, ভবিষ্যতে যদি কোনো দর্শক নিতে চায় ইনশাল্লাহ ডাবল বডির একটা বাচ্চা হবে। নিপল ঠিক আছে তো না? হ্যাঁ, নিপল চারটা দেখেন, নিপল চারটা দেখেন। আচ্ছা, ওলান পালান ঠিক আছে? হ্যাঁ, ওলান পালান ঠিক আছে ভাই, খুবই সুন্দর জাতের গরু। আর ওলান পালান দেখেন 4টা বার। ঠিক আছে, এক কথায় শেষের উপরে বাচ্চা হয় না। রাহেন ভাই, 1 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স হয় ভাই আনুমানিক আপনার 7 মাস হয় ভাই, 6 থেকে 7 মাস, মানে লিগ্যাল মাস বলছি। ঠিক আছে, দর্শক আসি তারপর দেখবে মাস ঠিক আছে কিনা। ঠিক আছে, তারপর গরু কিনবে। তাহলে দামটা কেমন রাখছেন? এই গরুটা কোনো দর্শক, এই গরুটার দাম চাই আমরা 62,000 টাকা। যদি কোনো দর্শক, একই দাম পড়বে 60,000 টাকা ভাই। আচ্ছা, তাহলে 1 নম্বর বকনাটা ফিক্সড দাম? ফিক্সড দাম 60,000 টাকা। জি ভাই, 60,000 টাকা হলে যে কোনো লোক ইনশাল্লাহ আমার থেকে এই বকনা নিতে পারবে একদম। তারপর 2 নম্বরে একটা সুন্দর বকনা রয়েছে বন্ধুরা। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া একদম সুস্থ গরু। ঠিক আছে, এটা জাত বয়সটা? এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, মানে একটা ডানো জাতের বাচ্চা যাকে বলা হয়। ঠিক আছে, ডাবল বডির গরু। ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান জাত খুবই ভালো জাতের বাচ্চা, এক কথায় শেষ। দর্শক দেখলেই বুঝবে কেমন কোয়ালিটির গরু। ঠিক আছে, আমি কিছু বলবো না, দর্শক দেখলেই বুঝবে। কিন্তু ডাবল বডির একটা বাচ্চা হবে ভবিষ্যতে। আর মাদাটা দেখেন, খুবই মানে মাদাটা এখান থেকে স্ট্রেট, আর এখানে অনেক ফেরাক আছে দেখেন মাদাটা। ঠিক আছে, ভারী অনেক। আচ্ছা, লেজটা হাঁটুর উপরে আছে। দেখি ওলান পালানটা। হ্যাঁ, উলান পালানটা দেখাই দেন দর্শক। দেখেন 4টা বাট, দেখেন 4টা নিপল 4 জায়গা আছে, মানে সুস্থ করতে একটু লাভ পারবে। ঠিক আছে, নিপল 4টা? হ্যাঁ, নিপল 4টা ঠিক আছে ভাই। তাহলে 2 নম্বর এটার বয়সটা ভাই? হ্যাঁ, এটার বয়স আছে ভাই 9 মাস প্লাস মাইনাস হবে। ঠিক আছে, দামটা কেমন রাখছেন? হ্যাঁ, এটার দামটা আছে আপনার 72,000 টাকা। কোনো দর্শক যদি একই দাম পড়বে আপনার 70,000 টাকা ভাই। তাহলে 2 নম্বর বকনাটা ফিক্সড 70,000 টাকা ভাই, ফিক্সড 70,000 টাকা। ঠিক আছে, তারপর দেখছেন 3 নম্বর বকনা। হ্যাঁ ভাই, এটা 3 নম্বর বকনা। খাওয়া ঠিক আছে। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? হ্যাঁ, এটা জাত মানে এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটাও কিন্তু একটা ডাবল বডি গরু ভাই, এটাও কিন্তু ডাবল বডি গরু হবে। ঠিক আছে, ভবিষ্যতে মানে গরুর পা হাত পা দেখেন, ওর মানে মাজা টাজাগুলো সুন্দর হয়, দেখাই দেন দর্শকে। ঠিক আছে, অরিজিনাল জাতের গরু চিনতে হলে কান গোল থাকা লাগবে। এই গরুটা কিন্তু অরিজিনাল কান গোল। ঠিক আছে, এই গরুগুলো দুধ কমন কোনো দিন মিস হবে না, দুধ এটা হতেই হবে। ঠিক আছে, উলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, উলান পালানটা দেখেন, গরুটার খুবই সুন্দর উলান, এক কথায় শেষে দেখেন 4টা নিপুল দেখেন কি পাতলা, দেখেন জায়গা দেখেন নিপুল। হ্যাঁ, আর এইসব গরু অরিজিনাল কিন্তু দুধ হয়, বুঝতে পারছেন। 3 নম্বর এটা বয়সটা কেমন হবে ভাই? হ্যাঁ, এটা হবে ভাই 9 মাস প্লাস মাইনাস এমন হবে ভাই, খুব ভালো ভাই। এটারও আপনার দাম চাচ্ছি 72,000 টাকা। কোনো দর্শক দিনে এটা একই দাম পড়বে 70,000 টাকা ভাই। 3 নম্বর বকনাটা ফিক্সড 70,000 টাকা, ফিক্সড 70,000 টাকা ভাই। দেখছেন 4 নম্বর একটা সুন্দর বকনা দেখছেন। হ্যাঁ ভাই, ঠিক আছে। জি ভাই, 4 নম্বর এটা জাতমান বয়স? হ্যাঁ, এটা জাত মানে ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটা আপনার 9 মাস প্লাস মানে 10 মাস হবে। ঠিক আছে, এটাও খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ ভাই, এরপর আর গরু হয় না। আচ্ছা, উলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, উলান পালানটা দেখাই দেন। দেখেন, দেখছেন 4টে নিপুল দেখেন, খালি দেখছেন নিপুল 4টা দেখেন। ঠিক আছে, খুবই সুন্দর জাতের। অনেক ক্ষেত্রে 5টা 6টা থাকে, হ্যাঁ, লক্ষ্য রাখতে পারেন একদম। হ্যাঁ, লক্ষ্য রাখি দেখা লাগবে। ঠিক আছে,
গরুটা দেখেন ভাই, মাথাটা ছোট, একদমই ছোট, ঠিক আছে, লাভি কম্বল আপনার কিচ্ছু নাই। গরুটা কিন্তু অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভিতরে যা থাকা দরকার এই গরুর ভিতরে ভাই সবই আছে, ঠিক আছে। যারা দর্শক যার কাছ থেকে ক্রয় করবে আমার মনে হয় এগুলো দেখে শুনে কিনলে সবচেয়ে ভালো হবে, তার জীবনে মানে ঠকার কোনো সম্ভাবনা নাই। অরিজিনাল জাতের বাচ্চা যাকে বলা হয় সেই জাতের বাচ্চা এগুলা, ঠিক আছে। তাহলে এটা বয়সটা বলছিলেন? এটার বয়সে আপনার 9+10 হবে ভাই এটা। আর দামটা কেমন রাখছেন? এটা যদি কোনো দর্শক নিতে চায় এটা আপনার 72,000 টাকা দাম চাই, একই দাম 70,000 টাকা। মানে 4 নম্বর বক্তাটা ফিক্সড 70,000 টাকা, জি ভাই। দেখছেন বন্ধুরা 5 নম্বর বক্তা। হ্যাঁ ভাই, হ্যাঁ 5 নম্বর বক্তা। এটা বেশ লম্বা চড়া ভালো, খুবই লম্বা চড়া, মানে ডাবল বডির একটা গরু ভাই, ডানো দাঁতের বাচ্চা, ঠিক আছে, ডাবল বডি গরু, ডানো দাঁতের বাচ্চা। হ্যাঁ, এটার বয়স ভাই 10 মাস প্লাস হয় ভাই। এর দেখেন সুন্দর করে দেখেন গলা টলা আপনার লাভি কম্বল কিচ্ছু না, একদম একের একটা বাচ্চা, ডাবল বডি ধরে ডানো দাঁতের বাচ্চা যাক বলা হয়। এই বাচ্চাটা তো সব আছে, এর মাজাটা কিন্তু অনেক ভারী, দেখেন এই জায়গা থেকে দেখেন এই জায়গা কত পিছন সাইড ভারী, ঠিক আছে, এখান থেকে একদম স্ট্রেট, এখানে কিন্তু লেভেল নাই, একদম স্ট্রেট আছে মাজাটা, দেখেন, ঠিক আছে। দর্শক ভালো করে দেখাই দিবেন, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটির গরু। হ্যাঁ, উলান পাড়াটা সুন্দর হয় দেখাই দেন, এই দেখেন। আচ্ছা, নিপল চারটা ঠিক আছে? হ্যাঁ, নিপল চারটা 4 জায়গা আছে, জায়গা দেখেন থলথল করছে এখনই, ঠিক আছে, মানে জায়গা আছে? হ্যাঁ জায়গা আছে, ভালো হয় এসব গরুর দুধ হয়, কমন মিস হয় না দুধ, ঠিক আছে, খুবই ভালো দাদা বাচ্চা, এক কথায় শেষ। তাহলে রান ভাই 5 নাম্বার এটার বয়সটা কেমন হবে? এটার বয়স হয় ভাই আপনার 10 মাস প্লাস হয় ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ, খুবই সুন্দর জাতের গরু। এটার দাম কেমন? এটার দাম রাখছি ভাই, এটা একই দাম পড়বে আপনার 75,000 টাকা ভাই, একদম, কোনো দরদাম হবে না ভাই। 5 নম্বর বক্তাটা ফিক্সড 75,000? ফিক্সড 75,000 টাকা পড়বে ভাই। দাম চালে ধরেন 85 চাবো, কিন্তু অত দাম চাতে লাভ নাই, লোক ভয় ফোনই দিবে না, ঠিক আছে, একদম বলেছি, যার ভালো লাগবে সে ফোন দিবে, না হলে বাদ দিবি, ঠিক আছে, একই দাম 75,000 টাকা পড়বে এটা। রাহান ভাই দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতেন? হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলার মতো একটা জিনিসই বলবো, আসলে আমি আজকে আপনার গরু বেচবো ক্যাশ অন ডেলিভারি। সেটা ক্যাশ অন ডেলিভারি বলতে আপনি ধরেন গরুগুলো আসি, যে কোনো দর্শক যেখান থেকেই গরু মানে দেখুক, আসি আমার খামার আগে দেখা লাগবে, দেখি ওনার পছন্দ হবে, তারপর আমাকে বায়না করবে, এখান থেকে বায়না করি। ওনার কিছু কিছু লোক আছে আপনার টাকা নিয়ে আসতে, অনেকে গ্রাম অঞ্চলের লোক আছে টাকা নিয়ে আসতে, কিন্তু আপনি বিদেশ বাড়ি আসতে কিন্তু আমরাও ভয় পাই, বাট ওরাও কিন্তু ভয় পায়, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো যারাই গরু কিনবে আমার মনে হয় আসি দেখি, ছোট বড় এখানেই একবার কাজ 10 বার দেখবে, ঠিক আছে, রোগ বালা এখান থেকে দেখবে, বাড়ির যা কোনো কথা হবে না, গরু কেনার পর সব কিছু আপনি এখান থেকে দেখে মেখে কিনলে যাবেন, সব থেকে ভালো হবে ভাই, যার কাছ থেকে কিনেন সব থেকে ভালো হবে। আর আমি মূলত আপনার বাড়ির যাই আমি টাকা নিয়ে আসবো, গরু এখানে পছন্দ করে আপনি বাড়ি যাওয়ার পর আমি টাকা নিয়ে আসবো, সমস্যা নাই। রাহান ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।